আসসালামু আলাইকুম। পিএলসি এর দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহিন ইসলাম, অষ্টম পর্বের শিক্ষার্থী, মেকাট্রনিক্স টেকনোলজি, চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট। আজকে আলোচনা করব পিএলসি ওয়্যারিং নিয়ে। সাপোজ আপনার কাছে কিছু ইনপুট ডিভাইস, কিছু আউটপুট ডিভাইস এবং পাওয়ার সাপ্লাই আছে, বাট আপনি জানেন না এগুলো কিভাবে পিএলসির সাথে কানেক্ট করতে হয়। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনি নিজেই 90-95% পিএলসি ওয়্যারিং করতে পারবেন। 90-95% এই কারণে বললাম, কারণ অধিকাংশ পিএলসি এর কানেকশন সেম। আজকে আমরা সিমেন্স ব্র্যান্ডের লোগো OBS6 কীভাবে ওয়্যারিং করতে হয় সেটি দেখব। স্ক্রিনে যে পিএলসিটি দেখতে পাচ্ছেন এটি লোগো OBS6। এই পিএলসিতে একটি ডিজিটাল ইনপুট আউটপুট পোর্ট রয়েছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে 8টি ডিজিটাল ইনপুট আউটপুট পোর্ট রয়েছে। I1, I2, I3 এভাবে I8 পর্যন্ত 8টি ডিজিটাল ইনপুট পোর্ট রয়েছে। এখানে আপনি আপনার ডিজিটাল ইনপুট ডিভাইসগুলো কানেক্ট করতে পারবেন। কিভাবে কানেক্ট করবেন সেটিও একটু পরে দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওকে, এবার দেখতে পাচ্ছেন L+ এবং M পিএলসিকে অ্যাক্টিভ করার জন্য এই দুইটি পোর্ট ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কত ভোল্ট দিয়ে পিএলসিকে অ্যাক্টিভ করবেন? এসি দিয়ে অ্যাক্টিভ করবেন নাকি ডিসি দিয়ে অ্যাক্টিভ করবেন? স্ক্রিনে যদি খেয়াল করেন দেখতে পারবেন এখানে লেখা আছে ডিসি 12 বা 24 ভোল্ট। অর্থাৎ পিএলসিকে অ্যাক্টিভ করার জন্য ডিসি 12 বা 24 ভোল্ট ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনপুট 8 × ডিসি, অর্থাৎ এই পিএলসির 8টি ইনপুট পোর্ট এবং ইনপুটগুলোকে সুইচিংয়ের জন্য ডিসি ব্যবহার করতে হবে। যেহেতু এখানে পিএলসিকে অ্যাক্টিভ করার জন্য 12 বা 24 ভোল্ট ডিসি ব্যবহার করব, সেজন্য আমরা সুইচিংয়ের জন্য 12 বা 24 ভোল্টের ডিসি ব্যবহার করব। এটি হচ্ছে পিএলসি এর ডিসপ্লে। এবার দেখতে পাচ্ছেন লেখা আছে 4 × রিলে 10 অ্যাম্পিয়ার। অর্থাৎ এই পিএলসি এর 4টি আউটপুট Q1, Q2, Q3, Q4 এবং এর আউটপুটগুলো রিলে টাইপ, এবং এখানে আপনি ম্যাক্সিমাম 10 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। পিএলসি এর একটি বড় সুবিধা হলো এক্সটেনশন মডিউল ব্যবহার করে পিএলসি এর ইনপুট এবং আউটপুট পোর্টগুলো বর্ধিত করা যায়। এবার দেখব কিভাবে লোগো OBS6 পিএলসি ওয়্যারিং করতে হয়। এটি OBS6 এর সম্পূর্ণ ওয়্যারিং। নতুনরা এটি দেখলে হয়তো বুঝতে পারবেন না। আসলে কোনো কিছুকে যদি সহজ করে নেওয়া যায় তাহলে সেটি আরও সহজ হয়ে যায়। নতুনদের ভয় পাওয়ার কিছু নেই, আমি সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো লেটস সি। এটি লোগো OBS6 পিএলসি। এটি একটি সিঙ্ক টাইপ পিএলসি। যেহেতু এটি একটি সিঙ্ক টাইপ পিএলসি তাই একে পজিটিভ দিয়ে সুইচিং করতে হবে, এবং এই পিএলসি এর আউটপুটগুলো রিলে টাইপ। যেহেতু রিলে টাইপ তাই এখানে আমরা এসি ডিসি উভয়ই ব্যবহার করতে পারবো। প্রথমে পিএলসিকে অ্যাক্টিভ করতে হবে। পিএলসিকে অ্যাক্টিভ করার জন্য আমরা 24 ভোল্ট ডিসি ব্যবহার করব। 24 ভোল্ট ডিসি পাওয়ার জন্য আমরা 24 ভোল্টের একটি SMPS ব্যবহার করব। এখানে আমরা 24 ভোল্ট ডিসি আউটপুটের SMPS নিয়েছি। প্রথমে আমাদেরকে SMPSটিকে 220 ভোল্ট এসিতে কানেক্ট করতে হবে। তো চলুন কানেক্ট করি। ওকে, কানেক্ট করা হয়ে গেল। এখন আমরা SMPS এর আউটপুটে 24 ভোল্ট ডিসি পাবো। এবার আমরা SMPS থেকে পিএলসিতে পাওয়ার দেব। পিএলসি এর L+ হলো পজিটিভ টার্মিনাল। এই টার্মিনালের সাথে SMPS এর পজিটিভ টার্মিনাল কানেক্ট করতে হবে। ওকে, কানেক্ট করে দিলাম। এবং M টার্মিনালটি হলো নেগেটিভ টার্মিনাল। এই টার্মিনালের সাথে SMPS এর নেগেটিভ কানেক্ট করতে হবে। ওকে, কানেক্ট করে দিলাম। এবার একটি সেন্সর নিলাম। এটি সিঙ্ক টাইপ পিএলসি তাই আমরা এখানে পিএনপি সেন্সর ব্যবহার করেছি, কারণ পিএনপি সেন্সরের আউটপুট পজিটিভ হয়। এবার খেয়াল করে দেখুন সেন্সরের 3 কালারের কেবল রয়েছে। এই 3টির কোন কালার কোথায় কানেক্ট করবেন। ওকে, চলুন সেন্সর সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সেন্সরের ব্লু কালারের যে কেবলটি থাকে সেটি সবসময় নেগেটিভ হয়।
তাই ব্লু কালারের কেবলটি সবসময় এসএমপিএস এর নেগেটিভের সাথে কানেক্ট করতে হয়। এরপর ব্রাউন কালারের যে কেবলটি থাকবে সেটি সবসময় পজিটিভ হয়, তাই এটিকে এসএমপিএস এর পজিটিভের সাথে কানেক্ট করতে হয়। ব্ল্যাক কালারটি সেন্সরের আউটপুট হিসেবে কাজ করে। যদি পিএনপি সেন্সর হয় তাহলে পজিটিভ আউটপুট দিবে, আর যদি এনপিএন সেন্সর হয় তাহলে নেগেটিভ আউটপুট দিবে। ওকে, সেন্সর সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। এরপর যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ওকে, এবার আমরা সেন্সরটি পিএলসির সাথে কানেক্ট করব। এখানে সেন্সরের ব্লু কালারের যে কেবলটি দেখতে পাচ্ছেন, আমরা এখন জানি এটি সবসময় নেগেটিভের সাথে কানেক্ট করতে হয়, তাই আমরা এসএমপিএস এর নেগেটিভের সাথে কানেক্ট করে দেব। এরপর জানি ব্রাউন কেবলটি অলওয়েজ পজিটিভ হয়, তাই আমরা এটিকে এসএমপিএস এর পজিটিভের সাথে কানেক্ট করে দেব। ওকে, এটি এসএমপিএস এর পজিটিভের সাথে কানেক্ট করে দিলাম। সেন্সরের ব্ল্যাকটি আউটপুট হিসেবে কাজ করবে। এটিকে আমরা পিএলসি এর ইনপুট I3 এর সাথে কানেক্ট করে দিলাম। ওকে, পিএলসির সাথে সেন্সর কানেক্ট করা শেষ। ওকে, এবার আমরা দুইটি পুশ সুইচ নিলাম। পুশ সুইচের NO এর দুইটি টার্মিনাল থাকে। টার্মিনালের এক প্রান্ত পিএলসি এর যে কোনো ইনপুটের সাথে কানেক্ট করতে হবে। আমরা I1 এর সাথে কানেক্ট করব। I1 এর সাথে কানেক্ট করে দিলাম এবং অপর প্রান্তটি পজিটিভের সাথে কানেক্ট করে দিতে হবে। যেহেতু এটি সিঙ্ক টাইপ পিএলসি, তাই আমরা পজিটিভের সাথে কানেক্ট করে দেব। ওকে, পজিটিভের সাথে শর্ট করে দিলাম। একইভাবে সুইচ 2 এর ক্ষেত্রেও কানেক্ট করে দিলাম। ওকে, আমাদের ইনপুট ডিভাইসগুলো পিএলসির সাথে কানেক্ট করা শেষ। এবার আমরা আউটপুট ডিভাইসগুলো কিভাবে কানেক্ট করতে হয় সেটি দেখব। তো চলুন দেখি। আউটপুট ডিভাইস হিসাবে এখানে আমরা একটি বাল্ব এবং দুইটি মোটর ব্যবহার করেছি। আউটপুট ডিভাইসগুলো পিএলসির সাথে কানেক্ট করার আগে আমরা একটি এক্সাম্পল দেখব। সাপোজ এটি একটি বাল্ব, এটির এক প্রান্তে লাইন কানেক্ট করে দিলাম এবং অপর প্রান্তে যদি নিউট্রাল কানেক্ট করে দিই তাহলে বাল্বটি জ্বলে উঠবে। এই যে দেখুন, বাল্বটি জ্বলে উঠল। ওকে, এতটুকু বুঝলেই এনাফ। এবার আমরা আমাদের আউটপুট ডিভাইসগুলো পিএলসির সাথে কানেক্ট করব। প্রথমে এই তিনটিকে পিএলসি এর আউটপুট ইউনিটের Q1, Q2 এবং Q3 এর সাথে কানেক্ট করে দিলাম। এখানে Q1, Q2, Q3 এবং Q4 আউটপুটের প্রত্যেকটি আবার দুটি করে টার্মিনাল আছে। যে কোনো একটি টার্মিনালের সাথে কানেক্ট করে দিলেই হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে 2 টার্মিনালের সাথে কানেক্ট করে দিলাম। এবার আমাদেরকে 220 ভোল্ট এসি কানেক্ট করতে হবে, সেজন্য 220 ভোল্ট এসি নিলাম। এবার আউটপুট ডিভাইসগুলোর এক প্রান্ত লাইন বা নিউট্রালের সাথে শর্ট করে দিতে হবে। আমি নিউট্রালের সাথে শর্ট করে দিলাম। এবার লাইনটি Q1 আউটপুটের 1 টার্মিনালের সাথে কানেক্ট করে দিলাম। যেহেতু এর আগে 2 টার্মিনালের সাথে কানেক্ট করেছিলাম, তাই এখন 1 টার্মিনালের সাথে কানেক্ট করেছি। একইভাবে লাইনটি Q2 আউটপুট এবং Q3 আউটপুটের সাথে শর্ট করে দিলাম। এখন যদি পিএলসিতে প্রোগ্রাম করে দেওয়া হয়, সুইচ 1 প্রেস করলে Q1 আউটপুট জ্বলবে। অর্থাৎ সুইচ 1 প্রেস করলে সুইচ 1 নর্মালি ওপেন থেকে ক্লোজ হবে এবং Q1 আউটপুটের 1 টার্মিনাল 2 টার্মিনালের সাথে ক্লোজ হয়ে বাল্বটি জ্বলবে। এই ছিল আমাদের পিএলসি ওয়্যারিংয়ের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি কারোর বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পিএলসি রিলেটেড আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে আপনার অন্য বন্ধুদের জানার সুযোগ করে দিন।